हेलो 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 आशीष हेलो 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 আমাদের এখনকার পরিবেশিত অনুষ্ঠান কথা মানবীর ভাষ্য। এই নামেই লুকিয়ে আছে নারী শক্তির মূল মন্ত্র। নারী মানেই কেবল মমতা নয়, নারী মানে শক্তি, নারী মানে জ্ঞান, নারী মানে সাহস। নারী হচ্ছে সেই কণ্ঠস্বর যা কখনো চেপে রাখা যায় না। সে কণ্ঠ বলে ওঠে, আমার অধিকার, আমার স্বপ্ন, আমার অস্তিত্ব সব মানব সভ্যতার অঙ্গ। আজকের মানবী আজ নিছক দর্শক নয়, সে স্রষ্টা, সে কর্মী, সে সংগ্রামী। নারী শক্তির প্রতীক হিসাবে এখন তুলে ধরছি আজকের আমার ভাষ্য। মাটি, জল, বায়ু, অগ্নি এবং মানুষ, ভারতবর্ষ তোমাকে প্রণাম করে সেই ইতিহাসে কোণঠাসা নারী আমরা শুরু করলাম কথা মানবীর ভাষ্য। আমি জিভ কেটে নেওয়া খরার বচন, সাগরে পাহাড়ে আকাশে যুগ যুগ ধরে পথে পথে আমি হাঁটছি। আমি কল্পনা চাওলার থেকে কুন্তি, সীতা থেকে রূপ কানোয়ারে আমরা আমার বুকেই আনার করির কান্না। সরস্বতীর দিক থেকে আমি মেধা পাটে করে লড়ছি। আদি মানবের নাভিকুণ্ডলী থেকে সড়কের জননী আমি দ্রৌপদী, দুপার বাজাজ আমরা। আমার বস্ত্রহরণ চলেছে হস্তিনাপুরে, হাওড়ায়। মুখ ফোটে না আমার এখনো। পাটিকারিত পঞ্চায়েতের নেত্রী, গর্ভে নিহত কন্যা ভ্রূণের রক্ত, বছর বিয়নী মুখ ও বধির ধরণী। আর বৃষ্টি আমি, আগুন আমরা প্রজ্ঞা, আইনে শিশুর অভিভাবক না আমরা। এই দেশটাকে গর্ভে ধরেছি, তবুও আশ্লেষে বুকে জড়িয়েছি এর মাটিকে। এর ঔরসে জন্মেছি ভূমি কন্যা। আমার দুঃখ দহন ভালোবাসা জলে আমার স্নানের আরতি শোনাতে এসেছি জনতার সভাকক্ষে। নারীর ভাষ্য, কথা মানবীর ভাষ্য, তোমাকে প্রণাম করে ভারতবর্ষ। কখনো আমি দুর্গা, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করি। কখনো আমি সরস্বতী, জ্ঞানের আলো ছড়াই। কখনো আমি লক্ষ্মী, সংসারে ভরণ পোষণ সামলাই। আবার কখনো আমি অদেখা, অশ্রুত, অবহেলিত এক সত্তা, যার অশ্রু মাটির গভীরে মিশে গিয়ে নতুন বীজের জন্ম দেয়। নারী মানে কেবল মমতা নয়, নারী মানে শক্তি, নারী মানে জ্ঞান, নারী মানে দেবী দুর্গার এক অন্যতম রূপ। আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতাও করেছেন। আর শহর গঞ্জের কানা গলিতে ঠোঁটের রং মাখিয়ে উপি হাতে দাঁড় করিয়েও গিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজ রশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘোড়া মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতা। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো। আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ,
হয়তো হয়তো বা সমাজ জীবনে নারী পুরুষ পরস্পরের পরিপূরক। শিক্ষা, কর্মক্ষেত্র, রাজনীতি, সমাজ, সংসার প্রতিটি জায়গায় নারী পুরুষের সমান সুযোগ থাকা সার্বিকভাবেই প্রয়োজনীয়। শাস্ত্র অনুসারে তাই বলা যায়, যত্র নামস্তু পূজ্যন্তে রমন্তে অত্র দেবতা। তাই কবি এখানে তার কবিতায় নারী পুরুষের সার্বিক সাম্যের কথা বললেন। সাম্যের গান গায় আমার চোখে পুরুষ রমণী, কোনো ভেদাভেদ নাই। এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরকুণ্ড বলিয়া কে তোমার নারী করে হেয় দেয়? তারে বলো আদিপা নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে শয়তান যে, সে নর নহে, নারী নহে, লিঙ্গ সে। তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে। এই বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে দিবসের জ্বালা, তপ্ত রৌদ্র দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি, সমীরণ বাড়িবাহ। দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীতে হয়েছে বধূ। নারী যোগাইছে, পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী যোগাইছে মধু। শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হাল, নারী সে মাঠে ফসল ফলিয়া করিল সুশ্যামল। নর বাহে হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। মার মেয়ের বন্ধন হলো জীবনের সবচেয়ে নির্বল বন্ধন। মা যেখানে শিখো, মেয়ে সেখানে কুড়ি, একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। মেয়ের প্রথম পাঠশালা মাই, আর মায়ের ভবিষ্যৎ স্বপ্নেরা বোনা থাকে মেয়ের চোখে। কখনো তারা একে অপরের বন্ধু, কখনো পথপ্রদর্শক বা একে অপরের প্রতিচ্ছবি। একে অপরের সঙ্গে এক অদৃশ্য সোনালি সুতোর বন্ধনে আবদ্ধ। এই যে মেয়ে, যেমন দেখো পৃথিবীটাকে, পৃথিবীতে ততটা নয় সোজা। এই তো শুরু, এখন থেকে শুরু আমার খোঁজা। কি খুঁজবি, কোথায় খুঁজবি? ভুলেই ভরা দেশ। তা বেশ তো মা, এই দেশেতেই হব নিরুদ্দেশ। নিরুদ্দেশে যায় কি বোকা, ঠিকানা ঠিক চাই। বড় ঠিকানা হারিয়ে যাব, দারুণ যাচ্ছে তাই। কোথায় যাবি, জল কি পাবি? স্বপ্ন বে ভুলবে। নৌকা বেয়ে আমায় নিতে আসছে আমার মেয়ে। কে কার মেয়ে, কে কার বোকা, কিচ্ছু জানিস না রে। হারিয়ে গেলাম দেবান্তরে, হারে রে হারে। কার দলের মধ্যে পড়ে জীবন দিবি নাকি? ডাকাত দলের মধ্যে আমার হারিয়ে গেছে চাবি। হারাস না রে, চাবি নিজেকে রাখ ধরে। ধরবো কেন, ডুব দেবো মা বিষম জ্বরের ঘোরে। জ্বর ভালো নয়, শুষ্ক চোখে বিশ্ব জীবন দেখো। দিন ডাকের জ্ঞানের কথা সত্যি ভালো না গো। নিজের ভালো নিজের মন্দ কিছুই বুঝিস কি রে? স্বপ্নে যাই মা, ডুবতে গিয়ে আবার আসবো ফিরে। ফিরে এলে মায়ের কাছে জায়গা ঠিকই পাবে। স্বপ্নগুলো ছিঁড়ে খাচ্ছে, স্বপ্ন ছিঁড়ে খাবে। কষ্ট পাবে এসব স্বপ্ন, কষ্ট দিয়ে শোধ। স্বপ্ন ছিঁড়ে চাকাও কেন, অদ্ভুত এই বোধ। বোধ কোথায় রে, বোধের কি জীবন
জীবন আমারই থাক, অনুরাগ আর রাগে পরম্পরায় কেবল গীত কেবল আসছে উড়ে। আমার জীবন রক্তে প্রেমে সন্তাপে যান পুড়ে। কষ্ট পাবে সহ্য কি হয় মায়ের মনে তার। কষ্টে দুঃখে ভালোবাসায় জীবন চিনব মা। আমি নারী, আমার কণ্ঠস্বর স্তব্ধ নয়, আমার ভাষ্য নীরব নয়। আমার ভাষ্য হলো অন্যায়ের প্রতিবাদ, আমার ভাষ্য হলো সমতার ডাক, আমার ভাষ্য হলো সভ্যতার প্রকৃত পরিচয়। ময়াস অন্নমতি যো বিপশ্যতি যা প্রণীতি জয়িং শৃণতুত্তম অমন্ত গোমন্ত উপক্ষিয়ন্তি শ্রুধি শ্রুধ সদ্ধি বন্দে বদামি। আমি সেই দেবী, আমার দ্বারাই প্রাণ বাঁচে। মানুষ দেখে, শোনে ও বোধ করে। আমি শক্তি, আমি জ্ঞান, আমি জীবনধারা। নারী তুমি কন্যা, আছে ঘর কন্যা, তারই মধ্যে রেখেছ একটুখানি ফাঁক। সেথা হতে বসে কানে বাহিরের দুর্বলের ডাক। নিয়ে এসো শুশ্রূষার ডালি, স্নেহ দাও ঢালি। যে জীবলক্ষ্মীর মনে পালনের শক্তি বহমান। নারী তুমি নিত্য শোনো তাহারই আহ্বান। সৃষ্টি বিধাতার নিয়েছ কর্মের ভার। তুমি নারী তাহারই আপন সহকারী। উন্মুক্ত করিতে থাকো আরোগ্যের পথ, নবীন করিতে থাকো জীর্ণ যে জগৎ। শ্রীহারা যে তারও পরে তোমার ধৈর্যের সীমা নাই। আপন অসাধ্য দিয়ে দয়া তব টানিছে তারাই। বুদ্ধিভ্রষ্ট অসহিষ্ণু অপমান করে বারে বারে। চক্ষু মুছে ক্ষমা করো তারে। অকৃতজ্ঞতার দ্বারে আঘাত সহিছ দিন রাতে। লও শির পাতে যে অভাগ্য নাহি লাগে কাজে। প্রাণলক্ষ্মী ফেলে যারে আবর্জনা মাঝে। তুমি তারে আনিছ গোড়ায়, তার লাঞ্ছনার তাপ স্নিগ্ধ হস্তে দিতেছ জোড়ায়। দেবতারে যে পূজা দেওয়ার, দুর্ভাগারে করো দান। সেই মূল্য তোমার সেবার। বিশ্বের পালনী শক্তি নিজ বীর্যে বহ চুপে চুপে মাধুরীর রূপে। ভ্রষ্ট যেই ভগ্ন যেই বিরূপ বিকৃত, তারই লাগি সুন্দরের হাতে অমৃত। নারী কখনো সমাজের অন্যায়ের প্রতিবাদী রূপ, অগ্নিমূর্তি, দমনহীন সাহস। আবার অন্যধারে তিনি মা, সঙ্গিনী বা প্রেয়সী। তিনি আশ্রয় দেন, সান্ত্বনা দেন, জীবনের ক্লান্তি মুছে দেন। প্রতিটি নারী যেন দেবী দুর্গার এক অন্যতম রূপ। কখনো নারী শান্ত, সৌম্য, আবার প্রয়োজনে ভয়ঙ্করী। আজ রণরঙ্গিন জগৎ মাতার দেখ মহারণ। 10 দিকে তার 10 হাতে বাজে 10 প্রহরণ। পদতলে লুটে মহিষাসুর মহামাতা ওই সিংহবাহিনী। জানায় আজকে বিশ্ববাসীকে শাশ্বত নহে দানব শক্তি। পায়ে মিশে যায় শিল্পসুর। নারী দানব, নারী অসুর, চাই সুর, চাই মানব। বড় ভয় বাণী হইতে কার, শুনি আমি হই এবার। ওঠ রে ওঠ, ছোট রে ছোট, শান্ত মন ক্ষান্ত রণ। খোল তোরণ, চল বরণ, করব মায়, দৌড়ব কায়। বিশ্বমায় পার্শ্বে আর, বিশ্বমায় পার্শ্বে যান। আজ আকাশ ডোবানো নেহারি, তাহারি চাওয়া। ওই শেফালিকা তলে কে বালিকা চলে। কেশের গন্ধ আনিছে আশির হাওয়া। এসেছে রে সাথে উৎপলাক্ষী, চপলা কুমারী কমলা ওই। সরসীট নিভ শুভ্র বালিকা, এলো বিনা পানি অমলা ওই। এসেছে গণেশ, এসেছে মহেশ, বাস রে বাস, জোর উচ্ছ্বাস। এলো সুন্দর সুর সেনাপতি, সম্মুখ এতে চেনা চেনা অতি। বাস রে বাস, জোর উচ্ছ্বাস। হিমালয় যাব ওঠো আজি, তব সীমালয় হোক।
আলয় হো ঘরে ঘরে